আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার চ্যানেল 3M মিডিয়া, দ্য ওয়ে অফ এন্টারটেইনমেন্ট। দর্শক, আজকে আমি চলে এসেছি নিউ আজমির এন্টারপ্রাইজে, আর আপনাদেরকে দেখাবো শার্প ব্র্যান্ডের মধ্যে মাইক্রো দুইটা ওভেন কালেকশন, যেটা কিন্তু হচ্ছে আপনাদের জন্য একটা হ্যান্ডেল সিস্টেম হবে আর একটা বাটন সিস্টেম। মডেল, বাজেট সব কিছুই একই থাকছে, গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু বিস্তারিত আমরা পুরোটা ভিডিওতে জানবো। আর আপনাদের জন্য আরেকটা সুবিধা হচ্ছে, যারা দোকানে এসে কেনাকাটা করতে চাচ্ছেন না করোনা পরিস্থিতির জন্য, তারা কিন্তু ঘরে বসে ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সুবিধা পাবেন। ঢাকায় আপনাদের জন্য হোম ডেলিভারি, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। তো এখানে বিল্লাল ভাই আছেন, তার মাধ্যমে আমরা কথা বলে বিস্তারিত ভিডিওতে যাব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? হ্যাঁ আপু, ভালো আছি। আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো বিল্লাল ভাই, আপনি কিন্তু আমাদেরকে বলছিলেন যে আজকে মাইক্রো দুইটা ওভেন দেখাবেন, যেটা হচ্ছে শার্প ব্র্যান্ডের মধ্যে। তো চলেন আমরা কালেকশনে চলে যাই। আচ্ছা, ফার্স্টে কোনটা দেখছি? ফার্স্টে এই দুটোটা মডেল একই, এই দুইটা মডেল দুই ভিন্ন, শুধু সব 25 লিটার সাইজ এবং ব্র্যান্ড হলো শার্পের, কোয়ালিটি সব সেম, শুধু একটা হ্যান্ডেল আর একটা পুশ। মানে এই দুটো দিয়ে সব এক রকমই কাজই হবে, দুইটাই 25 লিটার ক্যাপাসিটি, বাট হচ্ছে একটাতে বাটন সিস্টেম আর একটাতে হ্যান্ডেল সিস্টেম। আচ্ছা, আমরা আগে হ্যান্ডেলটা একটু দেখিয়ে দেই। আচ্ছা, এখানে একটু ফলো করবেন এটা আপনারা, এখানে কি কি করা যাচ্ছে না যাচ্ছে সবকিছু, কিন্তু কিছু ফিচার এখানে আছে আপনাদের। এটা আমি বলেও দিতে পারি। হ্যাঁ, বলেন আপনি। আপনি যদি এটাতে করতে পারবেন, রান্না টান্নার কাজ করতে পারবেন, গ্রিল করতে পারবেন, এবং গরম টরম যেটা ডিপ ফ্রিজ কিংবা ইসের জন্য করেন, সেটা 1-2 মিনিটের মধ্যে একবারে আপনি নরমাল করে দিবেন। মানে আমরা কিন্তু জানি মাইক্রোওয়েভে সব কাজই করা যায়, রাইট? হ্যাঁ, তো সব কিছুই হচ্ছে। আমরা একটু খুলে দেখি ভাইয়া। হ্যাঁ, এটাতে আপনি স্ট্যান্ডার্ড ফ্যামিলির জন্য যতটুকু দরকার ততটুকু আপনি সাইজ দিতে পারবেন। একটা বড় একটা বল দিতে পারবেন, বসানো যাবে। আপনারা একটু ফলো করেন, এটা ভেতরের পার্টটা কিন্তু হচ্ছে যে এটা অনেকটাই আমার মনে হয় এনাফ, রাইট? একটা ফ্যামিলির জন্য কিন্তু এনাফ, এবং এটা লুকটা কিন্তু অনেক এক্সক্লুসিভ, যেটা দেখলেও একটা ঘরের শোভা আমার কাছে মনে হচ্ছে। দেখেন, আর শার্প কিন্তু ভালো একটা ব্র্যান্ড, আপনারা জানেন। আচ্ছা, এটার ভেতরে কি কি থাকছে ভাই, খোলেন। এটা ভেতরে থাকছে হলো আপনার, ভেতরটা হলো নন স্টিক করা আছে ভেতরে, যেটা আপনার ময়লা টলা করলে একটা শুধু ন্যাকড়া দিয়ে পোছা দিলেই আপনি ক্লিন হয়ে যাবে। সেকেন্ড হচ্ছে একটা গ্লাস, একটা প্লেট পাবেন, যেটাতে কিন্তু রেখে খাবার গরম করা যাবে। প্লেট পাবেন। আমরা একটু দেখাই এটা। এই যে এটা খুলতে হবে না থাক। এই যে এই প্লেটটা কিন্তু থাকবে, যেটা এখানে বসানো থাকবে, এবং এটার মধ্যে আপনারা রেখে এই যে রিং থাকবে, যেটা কিন্তু হচ্ছে আপনারা রিংটা ফার্স্ট টাইম বসাবেন, তারপরে প্লেটটা বসাবেন। তারপর প্লেটটা, এটা তো সেটিংটা তো আপনারা বলে দিবেন, রাইট? আচ্ছা, তো এটার উপরে রেখে আপনারা খাবারটা আবার গরম করতে পারবেন। আর এখানে বোধহয় আরো অনেক কিছুই দেওয়া আছে, কি কি করা যাবে না যাবে সব। এই যে বাটামও দেওয়া আছে সব কিছু। আচ্ছা, ফাংশনে আমরা একটু পরে যাব। আচ্ছা, আর কি থাকছে এটার সাথে ভাইয়া? এটার সাথে থাকবে হলো আপনি গ্রিল করার জন্য একটা ট্রে। আচ্ছা, এই গ্লাস প্লেটটার উপরে আপনারা গ্রিলের এই ট্রেটা বসিয়ে দিয়ে আপনারা কিন্তু অয়েল ব্রাশ করলেন, মশলা ব্রাশ করলেন, এটা কিন্তু নিচে পড়ে যাবে, রাইট? হ্যাঁ, অবশ্যই। দেন আপনারা পরিষ্কার করে ফেললেন। আচ্ছা, ফাংশনে চলে যাই। এখানে এটা কি ফুল স্ক্রিন টাচ? হ্যাঁ, ফুল স্ক্রিন টাচ এটা আপনার। আচ্ছা, এখানে টাইমিংটা সেটআপ হবে, এই জায়গায় মনিটরে দেখাবে সবকিছু। ডিজিটাল ভাবে এটা আপনার টাইমিংটা আসবে, সবকিছু দেওয়া আছে। এবং যদি আপনি এটা আমরা ফাংশন তো আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন, তারপর আমি এটা ভিডিওর কারণে একটু সংক্ষেপে বলে দিই। হ্যাঁ, বলে দেন আপনি। এটা যদি আপনি কখনো ধরেন গরম টরম করার জন্য, শুধু এই যে এক টিপ দিলেই আপনি 30 সেকেন্ড করে বাড়তে থাকবে। আচ্ছা, এটাতে একটা করে প্রেস করলে 30 সেকেন্ড করে সময় বেড়ে যাবে। তো আপনি আপনার সময় মতো বাড়িয়ে দিবেন। নরমালি যদি আপনি ধরেন 2-3 মিনিটের কাজ, তাহলে এটা করে ফেলবেন। আর যদি বেশি 10-15 মিনিট লাগে, তখন শুধু এটা আপনি এই যে মাইক্রোতে দিয়ে 10 মিনিট এখানে লেখা আছে, 1 মিনিট এখানে লেখা আছে, 10 সেকেন্ড আপনি একবার টিপ দিবেন 10 মিনিট, দুইবার টিপ দিবেন 20 মিনিট, আর এটা হলো 1 মিনিট করে পারবে। মানে আমি এটাতে দেওয়ার পরে, মাইক্রোতে দেওয়ার পরে এখানে 10 মিনিট করে যতবার প্রেস করব ততবার করে 10 মিনিট বেড়ে যাবে, সর্বোচ্চ 90 মিনিট পর্যন্ত। আর কম লাগলে 1 মিনিট করে বাড়াতে পারবেন, আবার সেকেন্ডও বাড়ানোর অপশন আছে। আর এমনি কেক, বিস্কুট, পিজা টিজা, ফিশ সব লেখাই তো আছে। স্ট্রিম রাইসের জন্য, স্ট্রিম ফিশের জন্য, পিৎজা, মানে প্রত্যেকটার অপশন কিন্তু দেওয়া আছে। আচ্ছা, তো ভাইয়া এটা যেহেতু হ্যান্ডেল সিস্টেমটা এন্ড সবকিছু বাদবাকি সেম থাকছে, 25 লিটার ক্যাপাসিটি, এটার বাজেটটা কত? এটা বাজেটটা পড়বে হলো আপনার 12,500 টাকা। আচ্ছা, এটা ফিক্সড বাজেট পড়বে 12,500 টাকা। এবার চলে যাব হচ্ছে যেটা হ্যান্ডেল নাই, বাটন সিস্টেম। আচ্ছা, সেটার ফাংশনগুলো তো ভেতরে সবকিছু তো সেমই দিচ্ছেন, রাইট? এটা তো 25 লিটার ক্যাপাসিটি। আমরা একটু খুলে দেখাই। দেখেন, এটা কিন্তু লুকটা অনেক জাস্ট ওয়াও একটা লুক, এন্ড ভেতরে অ্যাজ ইউজুয়াল সবকিছুই পাবেন, এছাড়া ম্যানুয়াল তো দেওয়া থাকবেই আপনাদের জন্য। আচ্ছা, তাহলে এটা ফাংশনে চলে যাই, বাটনগুলো। এটাও ফুল অ্যাসেস, ফুল স্ক্রিন টাচ, ওই অ্যাসেসি হিসাবে। আচ্ছা, এখানে দেখেন, এই যে এখানে কিন্তু অটো মেনুগুলো সব দেওয়া আছে, মানে ছবির উপরে প্রেস করতে হবে, রাইট? সিমিলার 10 মিনিট বাড়ানো যাবে, 1 মিনিট 10 সেকেন্ড, ঠিক আছে সবকিছু। আর আপনারা যখন আসবেন বা কিনবেন, তখন কিন্তু ভাইরা ভিডিও কলে হোক বা আপনারা আসলে তো দেখেই নিতে পারবেন। আর এটা হচ্ছে এটা নেওয়ার পরে আমাদের এখানে দাঁড়ায়ও, যদি আপনি এটার সামনে দাঁড়ায়ও যদি আমাদের বলেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে আমাদের দাঁড়ায় বললে আমরা বলে দিতে পারবেন। আর এটা কিন্তু হচ্ছে যেখানে বাটনে প্রেস করলে এটা কিন্তু খুলে যাবে, বুঝতেই পারছেন। তো আপনি কি প্রেসটা চাচ্ছেন না হ্যান্ডেল চাচ্ছেন? জাস্ট
পছন্দ করে নেবেন। আর 100% কলম এটা আপনার অরিজিনাল শার্পের। অনেকে ভাবে যে শার্পের এত কম দামে কিভাবে দিতেছে, আসল কথা কি আমাদের একটা আমরা হলো শার্প ব্র্যান্ডের একটা ডিলার নিছি, আর আমাদের কাছে যেই রকম রেটটা পাবেন পুরো শোরুমে ওই রেটটা পাবেন না ইনশাআল্লাহ। আচ্ছা বেশি দিয়ে আপনাদের। সো এটার বাজেট কত পড়ছে? 12,500 টাকা দুইটা, যেটাই 12,500 টাকা দুইটাই মাইক্রোওয়েভ 25 লিটার ক্যাপাসিটি। সো আপনার কাছে যেটা ভালো লাগে আপনি জাস্ট হচ্ছে নিয়ে নেন। ওকে ভাইয়া, এই ওভেনটা কেনার পরে আপনাদের কাছ থেকে দর্শকরা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন কি পাচ্ছে? এটা 5 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আপনি শুধু কষ্ট করে নিয়ে আসবেন, আমাদের 5 বছরের মধ্যে সমস্যা হলে আমরা নিজেরা ঠিক করে দেবো, এর মধ্যে 1 টাকাও আপনার লাগবে না। আচ্ছা, তার মানে আপনার সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন 5 ইয়ার্স এর। 5 বছর। আচ্ছা, যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছে, দোকানে এসে নিতে পারছে না, তাদের জন্য কি সুবিধা? যদি অনলাইনে অর্ডার দিতে চান ঢাকার মধ্যে হলে আমাদের ঠিকানা এবং ফোন নাম্বার আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দিয়ে দিবেন, আপনি বাসা চলে যাবে ইনশাল্লাহ। আর যদি ঢাকার বাইরে হয় সেখানে কোরিয়ার সার্ভিস তো আছেই, কোরিয়ার সার্ভিস দিতে পারবো। এবং প্রবাসী ভাইয়েরা অনেক টাইমে অনেকেই করে যে ওনাদের কেনাকাটা করার জন্য অনেক অসুবিধা হচ্ছে, তারাও যদি আমাদের কাছে চান ইনশাল্লাহ আপনারা শুধু কন্ট্যাক্ট নাম্বার এবং ফোন নাম্বারটা দিবেন, আপনার বাসায় ইনশাল্লাহ চলে যাবে। আপনার বিদেশ থেকেও বাংলাদেশ থেকে পণ্য কিনতে পারবেন। আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই সঙ্গে থেকে সাহায্য করার জন্য। আমরা দর্শকদেরকে আপনাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিব। দর্শক, দাঁড়িয়ে আছি নিউ আজমির এন্টারপ্রাইজে। এটা হচ্ছে 369-70 নিউ সুপার মার্কেট দক্ষিণ নিচতলা 16 নং গলি, ঢাকা 1205। কন্ট্যাক্ট 01833671933। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার অ্যাভেলেবেল। সো আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। এছাড়া 01810529291। কালেকশনগুলো ভালো লাগলে নিউ আজমির এন্টারপ্রাইজে এসে কেনাকাটা করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাই।